মারা তোর যা শুনি হুড়ি মারা তোর কি কুড়ি নাই বাদ না আছেই আরে তুমি এখানে আইছো কে? তুমি জানো না এটা আমার শ্বশুর বাড়ির এলাকা? কেউ যদি দেখি ফেলাই মানে মান সম্মান নিয়ে টানা হেসরা বাড়ি যাবে নি। তুমি জানো না তোমাকে না দেখলে আমার ভালো লাগে না। আচ্ছা তুমি তো জানো যে আমার বিয়ে হয়ে গেছে, সেই আগেরকার সম্পর্ক আর এখনকার সম্পর্ক কি একরকম? তুমি আমার সাথে কিভাবে থাকো? আমার কথা কি তোমার মনে পড়ে না কোনো সময়? দেখো, মনে পড়বে না কেন? মনে তো অবশ্যই পড়ে। আমিও কি তোমাকে ছাড়া ভালো আছি, কিন্তু আমিও তো মানে বাধা, বোঝোই তো। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন তার স্বামী তার সব কিছু হয়, আর হাজার কষ্টের থাকলেও তো সে আমার স্বামী, বলো। আমি তো এভাবে বাবা মার মান মানে মাথা হেট করে দিয়ে তো চলে যেতে পারি না, এটা তো তোমার বোঝা লাগবে। আর তুমি যদি এইভাবে রোজ রোজ আসো তাহলে কেউ দেখলে তো মানে বুঝতে চাই তো। শোনো, এত সব কথা তুমি বাদ দাও, তার থেকে ভালো হয় চলো আমি আর তুমি পলায়া যাই। না না, ছি এসব কি বলতেছো? যখন পালানোর সময় ছিল তখনই তো আশা, তুমি চলে যাও, ও ডাকতেছে। আর এই অবস্থায় দেখলে তো মায়ের কিচ্ছু তুমি না নে। যাও, তুমি কি চাচ্ছাও যে আমি ওর হাতে মার খাই? প্লিজ তুমি চলে যাও, যাও। হ্যাঁ, ডাকতেছেন কিসের জন্য? এতক্ষণ রাখতেছি কোথায় ছিলে এতক্ষণ? ছাগল নিয়ে গেছিলাম। ছাগলে কোথায় গেছিলে? ছাগল নিয়ে আবার কোনে যাই, গোসর দিয়ে আসলাম। গোসরে তো দিচ্ছাও। তো আপনি ডাকতেছেন কিসের জন্য? চলো গোসর দেওয়া আছে, আগে জুতিটা খুঁজে দাও আমার। জুতা? আপনি লুঙ্গি পরে এখন জুতা নিয়ে কি করবেন? জুতার কাম আছে, যাও ঘরের মধ্যে যাও। কিসের কাম আন্দাজে? কোন ছাগলে ঘাস খাওয়াচ্ছিল আমি দেই নাই। কোন এ? ছাগল? ছাগল দেই না আমি। ছাড়ো! কি হবে বাচ্চা মারা তোর যা শুনি হুড়ি মারা তোর কি কুড়ি নাই বাদ না আছেই ছাগলে ঘাস খাওয়াচ্ছিলে না? না জানি কোন অপরাধে দিলা এমন জীবন, আমারে পুরাইতে তোমার এত আয়োজন, আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। ও আমারে ডুবাইতে তোমার এত আয়োজন। তুমি এখানে পড়ে কাঁদতেছো তার মানে? তুমি তখন দেখা করতে গেছিলা, ওইটা ও দেখে আমাকে মারে বাড়ি থেকে বের করে দিয়েছে। কি কও? দেখছো তোমার বাবা মা তোমার টাকা পয়সা দেখে বিয়ে দিয়েছে, আসলে টাকা পয়সায় কিন্তু সব সুখ হয় না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে। কি বলছো তুমি? তোমার অধিকার যার দরকার নেই, তুমি এখন আমার সাথেই থাকবে। কি চলো। বলছো? হ্যাঁ সত্যি বলছি, চলো।